হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, দেখো আজকে তোমাদের জন্য কি নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে তোমরা দেখতে পাচ্ছ এক এক করে সকল ব্র্যান্ড নিউ আপডেট মডেলস ভেহিকলস। এখানে আছে বিশাল সাইজের এক একটি ভেহিকলস, ট্রাক থেকে শুরু করে বাইসাইকেল, হাই স্পিড এরোপ্লেন, এখানে একটি জিপ কার, এইখানে আছে একটি মিনি এলিফ্যান্ট কার। তো চলো এগুলো আজকে আমি তোমাদেরকে চালিয়ে দেখাবো এক এক করে। তো চলো আমরা এই দিক থেকে শুরু করি, এটা দিয়ে শুরু করব। বন্ধুরা, এটি আমরা চালিয়ে ফেললাম। এখান থেকে এখন আমি একটি এরোপ্লেন বের করব। এখন তোমাদেরকে আমি এটা চালিয়ে দেখাবো। চলছে চলছে এটি আমরা চালিয়ে ফেললাম। এখান থেকে আমরা এই কার্সটি বের করি, এটি আমরা এখন চালাবো। এটি পাশে রেখে দিলাম। এরপরে এখান থেকে আমরা এই কাজটি বের করি। এই যে তোমরা দেখে নাও, এইটি চালাচ্ছি আমি। তো এটি এখানে রেখে দিলাম। এরপর এখান থেকে আমি এই কাজটি বের করি, এটি তোমাদেরকে আমি চালিয়ে দেখাই বন্ধুরা। দেখতে পেলে এখানে কতগুলো ব্র্যান্ড নিউ টয়েস আমি তোমাদেরকে আজকে দেখিয়ে ফেললাম। আজকের মতো বিদায় নিচ্ছি, বাই বাই।